আজকে এখন তোমরা দেখতেই পাচ্ছ আমরা ওল্ড দীঘা সি বিচের এখানে দাঁড়িয়ে আছি। তো সকাল সকাল বেরিয়ে আজকে আমরা ঠিক এখন এসে পৌঁছালাম জাস্ট, এখনও হোটেল ঠিক করিনি। তো এখন যাব আমরা, কোথায় থাকবো এখনও পর্যন্ত ফাইনাল কিছু হয়নি। তো আপাতত আমরা যাই হোটেল ঠিক করতে, আর তোমরা ততক্ষণ আমরা বাড়ি থেকে কীভাবে এই দীঘা পর্যন্ত আসলাম সেই ভিডিওটা এনজয় করো। তো ফাইনালি আমরা বেরোলাম। তো গুড মর্নিং সবাইকে। এখন টাইম হচ্ছে ঠিক 5:30, 5:27। তো যদিও একটু লেট হয়ে গেল, চলো ঠিক আছে, কোনো ব্যাপার না। আর তোমরা তো বুঝতেই পেরেছো আমরা কোথায় যাচ্ছি। তো দেখা যাক, এটা ছোট একটা ট্রিপ, একদিন হয়তো যদি ভালো লাগে আরও একদিন থাকবো। তো আমরা চলে আসলাম হাবড়া 2 নম্বর রেলগেট। এখান থেকে বাদিক নিলে যশোর রোড। তো আমাদের বাড়ি থেকে দীঘার ডিস্টেন্স 220 কিলোমিটার মতো। এখন 5:30 বাজে, দেখা যাক কতটা টাইম লাগে। তো আমরা পৌঁছে গেছি বারাসাত। এখন আমরা বারাসাত, এই যে মাছ বাজার বাদিকে দেখতে পাচ্ছ তোমরা, মাছ বাজার ক্রস করছি। সামনে চাপাটালি বাস স্ট্যান্ড। এখন মধ্যমগ্রাম ক্রস করলাম, আর এখন শুরু হলো হালকা হালকা বৃষ্টি। এই সকাল সকাল ওয়েদার কি হবে আজকে কি জানি। তো দেখা যাক কি হয়। বৃষ্টি যদি জোরে আসে তাহলে দাঁড়িয়ে যাব। তো প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছিল, তার জন্য আমরা একটু দাঁড়িয়েছিলাম। এখন একটু কমেছে, আবার বেরিয়ে পড়লাম। ক্যামেরাটা খুলে হাতে নিয়ে নিয়েছি, কারণ আর রিস্ক নিলাম না। এমনি আকাশের যা অবস্থা, যখন তখন আবার বৃষ্টি নামতে পারে। আর আমরা এখন দমদম এয়ারপোর্টের পাশ দিয়ে যাচ্ছি। আমি পিছনে বসে আছি, নাড়ু ভাই বাইক চালাচ্ছে। গোপ্রোটা আবার হেলমেটের সঙ্গে লাগিয়ে নিলাম। বৃষ্টিটা একটু কমেছে, দেখো রাস্তাটা এখনো পুরো ভিজে। তো আমরা এখন এই দক্ষিণেশ্বরের কাছে চলে এসেছি। তো সামনে আসতে চলেছে বালি ব্রিজ। তো প্রতিবার যখনই এখান থেকে যাই একটা অন্যরকম ভিউ। সত্যি সকালে কলকাতায় গঙ্গা নদীর উপর দিয়ে যাওয়া, সকাল সকাল বালি ব্রিজ, আর এখান থেকে দক্ষিণেশ্বর মন্দিরটা দেখা যায়। জানি না ক্যামেরায় কতটা তোমরা দেখতে পাবে, সম্ভব হলে দেখাচ্ছি। তো আমরা বালি ব্রিজে উঠে গেছি। এই যে নিচে বয়ে চলেছে আমাদের মা গঙ্গা। সকাল সকাল ভিউটা দেখো, বৃষ্টি ভেজা রাস্তা, নিচে গঙ্গা নদী, আর আমরা বালি ব্রিজের উপরে।
আমরা এখান থেকে বাঁদিকে রোডটা নিয়ে নেব। মোটামুটি আর জ্যাম হবে না আশা করি। সোজা ডান দিকে চলে গেল দিল্লি, আর বাঁদিকে খড়গপুর। কোলাঘাট এখান থেকে আর 55 কিলোমিটার বাকি, আর খড়গপুর 115 কিলোমিটার। এখন টাইম হয়েছে ঠিক 6:58, মানে প্রায় 7টা। আর আমরা বাড়ি থেকে ইতিমধ্যে 50 কিলোমিটার মতো কমপ্লিট করে ফেলেছি। তো ঠিক আছে, তোমরা রাস্তাটা এনজয় করো আপাতত। পৌঁছে গেছি কোলাঘাটে। এখানে আমরা ব্রেকফাস্টটা সেরে নেব। তো দেখা যাক কি পাওয়া যায়, সঙ্গে থাকো। তো আমরা অর্ডার করলাম গরম গরম লুচি আর ঘুগনি, আর সাথে একটা করে মিষ্টি। তো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আমরা এই রেস্টুরেন্ট থেকে ব্রেকফাস্ট করে আবার বেরিয়ে যাচ্ছি। চলো যাওয়া যাক। এই রাস্তাটা এখান থেকে সোজা গেলে চলে যাবে খড়গপুর, আর আমরা বাঁ দিকে যাব দীঘার দিকে। তো এখান থেকে দীঘার ডিস্টেন্স আর 114 কিলোমিটার, আর আমরা বাড়ি থেকে এখনো পর্যন্ত 110 কিলোমিটার কভার করে ফেলেছি। তো তোমরা আপাতত রাস্তাটা এনজয় করো। তো আমরা নন্দকুমার পৌঁছে গেছি। এখান থেকে দীঘার 85 কিলোমিটার। দীঘা থেকে ঠিক 18 কিলোমিটার দূরে আমরা এখন আছি। তো এরকম একটা জায়গায় আমরা এখন দাঁড়িয়েছি একটু রেস্ট নেওয়ার জন্য। রেস্ট মানে কি, একটু হাত পা ছাড়িয়ে নিলাম আর কি। অনেকক্ষণ ধরে বাইক চালাচ্ছি তো। তো এই যে রাস্তার পাশে জায়গায় দাঁড়িয়েছি আমরা এখন।
এখান থেকে আর 18 কিলোমিটার মতো বাকি, আর আমাদের পৌঁছাতে সময় লাগবে প্রায় 30 মিনিট। তো ফাইনালি সামনে দেখা যাচ্ছে দীঘা গেট, তার মানে আমরা প্রায় চলে এসেছি, আর 2 কিলোমিটার মতো বাকি। এই প্রথমবার বাইক নিয়ে দীঘা। বাহ, দেখো গেটটা। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম দীঘা। সেই সকালে বেরিয়ে এখন প্রায় 12:30 বাজতে চললো। আসলে বৃষ্টির জন্য এতটা লেট হয়ে গেল, না হলে অনেক আগেই পৌঁছে যেতাম। তো এই যে সামনে দেখতে পাচ্ছ ওল্ড দীঘা সি বিচ, এখানে বাইক নিয়ে সামনে একটু যাব আমরা, তোমাদের ভিউটা একটু দেখানোর চেষ্টা করব। তো সামনেই দেখা যাচ্ছে সমুদ্র। আর এই ব্লগটা এখানেই শেষ করছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সঙ্গে থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।